হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছো এখানে কতগুলো ভেহিকলস টয় নিয়ে হাজির হয়ে গেছি। অনেকগুলো ভেহিকলস টয় আছে এখানে। 1 2 3 4 5 6 7 8 বন্ধুরা, এখানে কিন্তু 8টি ভেহিকলস টয় আছে দেখতেই পাচ্ছো। চলো আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করি এটা দেখি। ওয়াও বন্ধুরা, এটা একটি স্কুটার বাইক। দেখতেই পাচ্ছো মেয়েটি কত সুন্দর করে স্কুটার চালাচ্ছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর স্কুটার চলছে। স্কুটার চলছে বন্ধুরা, স্কুটারটি কত সুন্দর হলুদ রঙের একটি স্কুটার। এরপর কোনটা দেখবে? এরপর আমরা দেখি এটা। এটা কি বন্ধুরা? এটা কিন্তু একটি ডাম্পার ডাম্পার বাম্পার কার ট্রাক। দেখতেই পারছো বাম্পার ট্রাকটি কত সুন্দর, দারুণ। এটা সাধারণত কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। কনস্ট্রাকশন কাজ করতে হলে এই কারটি লাগবে। ওকে বন্ধুরা, এটাও রেখে দিই। তারপর কোনটা দেখবো বন্ধুরা? এটা কি? এটা একটি রেসিং বাইক, হাই স্পিড রেসিং বাইক। এটা কিন্তু একটি লাল রঙের রেসিং বাইক বন্ধুরা। এটা কিন্তু লাল রঙের রেসিং বাইক। এটা এমন কেমন কেমন বন্ধুরা, এটা খুবই দারুণ একটি রেসিং বাইক। দেখতেই পারছো লাল রঙের। ওকে বন্ধুরা, তারপর এটা দেখি বাম্পার কার। বন্ধুরা, এটা একটি মিক্সিং বাম্পার কার। বন্ধুরা দেখতেই পারছো বাম্পার কারটি কত দারুণভাবে চলছে। বাম্পার কারে একটি জোকারের ছবি আছে। দেখতেই পাচ্ছো কত সুন্দর জোকারের ছবিওয়ালা বাম্পার কারটি বন্ধুরা। এরপর দেখব আমরা এটা দেখি চুইং। এটা কি বন্ধুরা? স্পাইডারম্যান কন্টেনার ট্রাক। বন্ধুরা, তোমরা যদি এই কন্টেনার ট্রাকটি দিয়ে চড়তে চাও তাহলে খুব সুন্দরভাবে চড়তে পারবে। এটা একটি স্পাইডারম্যান কন্টেনার ট্রাক। স্পাইডারম্যান কন্টেনার ট্রাক যা একদমই লাল রঙের। বন্ধুরা, এটা কি? এটা একটি পুলিশ কার। এটা একটি হাই স্পিড পুলিশ কার বন্ধুরা। পুলিশ কারটি খুবই দারুণ বন্ধুরা। এটি একটি পুলিশ কার, সাদা রঙের নীল রঙের পুলিশ কার। এরপর দেখব আমরা এক্সিভেটর কারটি। বন্ধুরা, এই এক্সিভেটর কারটি কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। কনস্ট্রাকশন কাজে এই কারটি ব্যবহার করা হয়। খুবই দারুণ তাই না কনস্ট্রাকশন কারটি? এটি একটি এক্সিভেটর কার, লাল এবং সাদা রঙের এক্সিভেটর। ওকে বন্ধুরা, আজকের মতো এই লাস্ট বিকেলটা আমরা দেখব। এইটা কি? এটা একটি মোটু পাতলু কন্টেনার ট্রাক বন্ধুরা। এটা কিন্তু হলুদ রঙের মোটু পাতলু কন্টেনার ট্রাক। দেখেছো কত দারুণ এই কন্টেনার ট্রাকটি, খুবই সুন্দর। ওকে বন্ধুরা, আজকে অনেকগুলো বিকেল দেখলাম, পরে কিন্তু আরও অনেকগুলো বিকেল দেখবো। বিদায় নিচ্ছি বন্ধুরা।